Assalamu alaikum viewers. Welcome to our new another video from Natural Fish Angler YouTube channel. আজকে 9 রমজান আমরা রোজা রেখে খারাগান্দিতে মাছ ধরতে আসলাম। এই যে আমরা এখান থেকে নৌকা নিব। তো আজকে অনেক কুয়াশা আর অনেক কচুরিপানা, প্রচুর পরিমাণে কচুরিপানা আসতেছে। এখন জানি না কচুরিপানা কি কমবে কিনা। তাছাড়া তেমন কোনো শিকারিও নাই আজকে, মোটামুটি একজন শিকারিও দেখা যাচ্ছে না। হয়তো বা সকাল হওয়ার সাথে সাথে দুই একজন শিকারি আসতেও পারে। তো আমরা আজকে আসি, মোটামুটি দিন পর্যন্ত থাকবো। আমি আসছি, রহমান ভাই আসছে। তো দেখি আজকে কি ফলাফল হয়, মাছ টাছ পাই কিনা, অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। আর এই যে নৌকা নিতেছি এখান থেকে, তারামিয়া কাকার নৌকা। এখন এই নৌকা নিয়ে আমরা ওই মাঝখানে গিয়ে বসবো, ওই যে ওই পাশটায় বসবো। তো আমাদের সাথে থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন ভিউয়ার্স, কচুরিপানা নৌকা ঠেলতে ঠেলতে আমাদের ছানারঘাট থেকে পর্যন্ত এখানে নিয়ে আসলো। এই কচুরিপানা এমনভাবে এখানে আসছে যেভাবে আওয়ামী লীগের মিছিলগুলো আসে দাপটের সহিত, যেভাবে দাপটের সহিত জয় বাংলা স্লোগান দিয়ে আসে, কচুরিপানাগুলোও ওই রকম জয় বাংলা স্লোগান দিয়ে আসছে আর আমাদের নৌকাকে ঠেলে ঠেলে পিছনে নিয়ে যাচ্ছে। আমরা কিছুই করতে পারছি না, আমাদের গ্যারাফি দুটো একেবারে অসহায় হয়ে পড়েছে কচুরিপানার কাছে, এই কচুরিপানার শক্তির কাছে। তো এমত অবস্থায় আমরা অপেক্ষা করছি, অপেক্ষা প্রহর গুনছি। দেখুন ভিউয়ার্স, যুদ্ধে গেলে যেন বন্ধু কান্দে নিতে হয়, আমাদের রহমান ভাই ছিপ দুটাকে কান্দে নিয়ে রাখছে, মাছের টান দেয় এই জন্য ধরে রাখছে, কারণ এখানে অনেক বড় বড় মাছ। যুদ্ধে গেলে যেরকম চারিদিক থেকে শত্রুপক্ষ ঘিরে ধরে, ঠিক একইভাবে রহমান ভাইকে চারদিক থেকে কচুরিপানা ঘিরে ধরেছে। ছানারঘাট থেকে ট্রলার পের হয়ে এই পারে আসলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পারে কি অবস্থা। দেখুন এই পারে কোনো শিকারির দেখা নেই, কোনো শিকারি তো নাই। তো বড় বড় গাতুম না, এখানে 5টা ছিপ ফেলেছি, একটা ছিপেও কি টান পাচ্ছি না, কোনো মাছের তো দেখা নাই। তো ওই তুলনায় বোঝা যাচ্ছে যে এখন নদীতে আসলে মাছের পরিমাণটা কমে গেছে। তাছাড়া চায়না দুয়ারি এই নদী জুড়ে, পুরো নদী জুড়ে চায়না দুয়ারি ছড়াছড়ি। মাছ আসলে সম্ভবত ভয়ে এই নদীতে বিচরণ করতে পারছে না, এই জন্য আমাদের ভাগ্য খারাপ। ওই জেলেদের কারণে আমাদের নসিবও খারাপ, আমরাও মাছ পাচ্ছি না। তো ইচ্ছে হয় নদীতে আর আসবো না, মনে মনে বলি নদীতে আর আসবো না, কিন্তু না আসে উপায় নাই। মনের একটা প্যারা মজানোর জন্য আমরা যে নদীতে চলে আসি, অনেক দূর থেকে এই নদীতে আসি মাছ ধরার জন্য। কিন্তু যখন দেখি এই জেলেদের এই কারবারগুলো চায়না দুয়ারি নদীর মাঝখানে ফেলে রাখে, তখন মনে হয় যে আর নদীর আশেপাশেও আসবো না। তবে এটা সত্যি কথা, আমরা শিকারী, আমরা খুব ধৈর্যশীল, আমরা বুঝতে পারি যে আমরা মাছ হচ্ছে আমাদের মনের খোরাক, আমরা মাছ পাই না পাই আমরা নদীর আশেপাশে থাকি। এই যে দেখুন, এটাই আমাদের কাজ। আমরা নদীতে না গেলে আমাদের আসলে পেটের ভাত হজম হয় না। এই দেখুন ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি একবার
খারাগান্দির ভিউটা দেখাই। এই যে দেখেন, একটু ফাঁক নাই, 1 ইঞ্চি ফাঁক নাই। নৌকাটা নিয়ে আসতে যে কী পরিমাণ কষ্ট হয়েছে বোঝাবার সাধ্য নাই। তো যারা ভালো চান তারা খারাগান্দিতে এখন আর আসবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।